হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের অ্যান্টিক চাঁদনি আপু। তো আজকে ইকোপ্লাস ডিশওয়াশারটা চেক করব। তো প্রথমেই দেখে নিচ্ছি ময়লা বাসন পেলাগুলো দেখতে কতটুকু নোংরা, যাতে করে যখন ডিশওয়াশারটা ক্লিন হবে তখন আমরা কম্পেয়ার করতে পারি। তো কড়াইটা একটু নোংরা মনে হচ্ছে, একটু ভিজিয়ে রেখেছিলাম রাতে। আমি হাঁড়ি পাতিলগুলো সাধারণত বলে ভিজিয়ে রাখি, আর হাতে ধোয়ার ক্ষেত্রে একই কাজগুলো করে থাকি। তো ভিজিয়ে নিলে হাতে যখন আমরা ওয়াশ করি সেটা কিন্তু খুব সহজেই উঠে যায়। তো একই কাজটা আমরা ডিশওয়াশারেও করব। প্লেটগুলো মোটামুটি নোংরা মনে হচ্ছে, হালকা নোংরা, যেহেতু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো বেশিরভাগটা একটু নরম হয়ে গেছে। তো এগুলো সবগুলোই আমরা ডিশওয়াশারে দিয়ে দেখব যে কেমন ক্লিন হয়। আমি সাধারণত ডিশওয়াশারে ভিম বার সাবান গুঁড়ো করে ব্যবহার করি। তো ওই ক্ষেত্রে হয় কি, মানে আমি রিনসেট এবং লবণ কোনোটা ইউজ করি না। আর এগুলো ইউজ করার জন্য আসলে এত টাকা খরচ করার আমার ইচ্ছে নেই। তো এটা দুধের পাতিলা, তো এটা একটু তারের রাবার দিয়ে হালকা করে ঘষে নিয়েছি। আর এটা হচ্ছে একটু কড়াই যেটা লেগে গিয়েছিল। এই তো এখন ডিশওয়াশারে সব কিছু লোড করে নিলাম। তো মোটামুটি 14 প্লেট সেটিংয়ের অনেক বড় ডিশওয়াশারে অনেকগুলোই পাত্র রাখা যায়। নিচের থাকে সাধারণত প্লেট এবং পাতিলা, উপরের থাকে চামিচ, ছোট পাতিলা, বাটি, এগুলো রাখা হয়। তো দেখা যাক ডিশওয়াশার কেমন ক্লিন করে। তো প্লেটের ময়লাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এটা কেমন ক্লিন হয় সেটাই দেখব আমরা। তো এখন ডিটারজেন্ট চেম্বারে ডিটারজেন্ট দিতে হবে। আর ঢাকনাটা দেখা যাচ্ছে যে বেজে গেছে, মানে এটা যাচ্ছে না, তো ঢাকনার স্থানটা আমরা চেঞ্জ করে দিলাম। তো এখন ডিটারজেন্ট ডিসপেন্সারে আমরা ডিটারজেন্ট দিব। তো প্রথমেই যেহেতু আমি বলেছি যে আমি ভিম বার সাবান গুঁড়ো করে চালনিতে ছেঁকে তারপরে পাউডার করে নিয়েছি। পাউডারটা একদম মিহি হবে না, যেটা কিনা ট্যালকম পাউডারের মতো মিহি হবে না। এটা আমরা যে কাপড় ধোয়ার ডিটারজেন্ট সাবান সেরকম একটু দানা দানা থাকবে। আর ভিম বারের উপাদানগুলো, মানে যে উপাদান দিয়ে ভিম বার সাবান তৈরি করা হয় সেম উপাদান আমি চেক করেছি, যেটা ডিশওয়াশারের জন্য স্পেশালভাবে বানানো হয় সেই উপাদানের সাথে প্রায় 90% মিল আছে। তাই আমি ভিম বার সাবানের গুঁড়া ব্যবহার করছি। তো এখানে ম্যানুয়াল বুকে দেওয়াই আছে কি পরিমাণ ডিশওয়াশার দিতে হবে, গুঁড়ো সাবান মানে ডিটারজেন্ট সাবান। তো এখন আমরা র্যাকগুলো ভেতরের দিকে দিয়ে ফ্যানগুলো চেক করব যে ফ্যানটা কোনো বাসনপত্রে আটকে যাচ্ছে কিনা। যদি আটকে যায় তাহলে আপনার বাসনপত্র সেটিংটা ঠিক হয়নি, সেটা আপনাকে বুঝতে হবে। এখন আমাদের চেক করা শেষ, ফ্যানগুলো ঠিক মতোই ঘুরছে, কোনো সমস্যা নেই। তো এরপরে আমরা ডিশওয়াশারটা বন্ধ করে দিব। বন্ধ করে দিলাম। তো এখন সুইচ অন করতে হবে, তারপরে পাওয়ার অন করব। পাওয়ার অন করে আমরা প্রোগ্রাম সিলেক্ট করব। তো এখানে পি প্রেস করব আমি। পি প্রেস করে আমার কাঙ্ক্ষিত মানে প্রোগ্রাম সেটা আমি সিলেক্ট করব। আমি 90 মিনিটস, দ্যাট মিনস 1 আওয়ার 30 মিনিটের যে প্রোগ্রাম সেটা আমি চালু করব। আর এর সাথে আমি এক্সট্রা ক্লিনিংয়ের অপশনটা সিলেক্ট করার কারণে এটা টাইম ডিউরেশনটা একটু বেড়ে গেছে। তারপরে আমি স্টার্ট বাটনে প্রেস করে আমার মেশিনটি চালু করে দিব। তো প্রথমে পানি গরম হবে, তারপরে মেশিনের মতোই তার যে ওয়াশিং প্রোগ্রাম সেটা সম্পন্ন করবে। তো প্রায় 15 মিনিট আগেই দরজাটা অটোমেটিক খুলে গেছে। তো খুলে যাওয়ার পর যেটা ড্রাইংয়ের কাজ করবে, মানে আর এই মুহূর্তে এটা ধরা যাবে না কারণ গরম থাকে। তো 15-20 মিনিট পরে এটা ওপেন করে দেখতে হবে যে কেমন ক্লিন হয়েছে। তো দেখি আমরা কেমন ক্লিন হয়েছে। কড়াইটা সুন্দর পরিষ্কার হয়েছে, কোনো তেল চিটচিটে ভাব নেই, একদম ক্লিন।
আর প্লেটগুলো ভালো ক্লিন হয়েছে, একদম ড্রাই হয়ে গেছে, তো কোনো আর কি যে থাকে পানি ময়লা কোনোটাই নেই। ঢাকনাটাও মোটামুটি ক্লিন হয়ে গেছে, হাতে ক্লিন করলে যেরকম হয় সেম ওইরকমই। মেলামাইনের প্লেটও ক্লিন। আর এসএস স্টিলের হয় কি পানির ছিটে ছিটে দাগ থাকে, কারণ আমাদের পানিতে অনেক আয়রন থাকে, মিনারেল থাকে হার্ডনেসের কারণে। এটা কিন্তু অনেক ময়লা ছিল, এটা ভালোই ক্লিন হয়ে গেছে। আর সিলভারের পাতিলাগুলো খুব ক্লিন হয়েছে, যাক সন্তুষ্ট। এই যে দেখতেই পাচ্ছেন যে পানির হালকা ছিটে ছিটে দাগ রয়েছে, যখন আপনার রিনসেট ব্যবহার করবেন, সল্ট ব্যবহার করবেন, তখন এই সমস্যাটা হবে না। তো আমার কোনো প্রবলেম নেই, হাতে ধুইতে গেলেও একটু পানির দাগ থাকে, সো ইট ডাজন্ট ম্যাটার। আর ডিশওয়াশারে আপনার এই কড়াই পাতিলা এগুলো যদি এসএস স্টিলের হয় সেটা খুব ভালো হয়, ডিশওয়াশার ক্লিন করতে খুব ইজি ক্লিন করা যায়। তো আমার এই কড়াইতে একটু ময়লা রয়ে গেছে, কারণ এটা ভালো করে ভিজানো হয় নাই, যদি ভালো করে ভিজানো হয়তো একটু সময় নিয়ে, তাহলে এগুলো উঠে যেত। কম সময়ে ভিজানো হয়েছে, অথবা তারের সোপা দিয়ে হালকা একটু ঘষে নিলে পরে ডিশওয়াশারে দিয়ে দিলে খুব ভালো ক্লিন হয়ে যায়। তো মশলা জাতীয় খাবার যেটা লেগে যাবে, তো সেক্ষেত্রে আপনারা একটু হালকা তারের সোপা দিয়ে ঘষে নিয়ে 30 মিনিটের যে প্রোগ্রামটা সেটা সিলেক্ট করতে পারেন। তো এক্ষেত্রে আপনাদের সময়, তারপর ওয়াটার, ইলেকট্রিসিটি মোটামুটি সবই সেভ হবে। অ্যালুমিনিয়ামের প্রেসার কুকারের ঢাকনাটাও মোটামুটি ভালো ক্লিন হয়ে গেছে। তারপরে উপরেরটাতে যেই কড়াই তারপর বাটি রেখেছি, এগুলোও মোটামুটি মোটামুটি না খুব ভালো ক্লিন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কোনো তেলের দাগ বা ময়লা কোনো কিছুই নেই। তো আমি তো পুরোপুরি সন্তুষ্ট আমার ডিশওয়াশার নিয়ে। আর এই ডিশওয়াশারে আপনার অটো রিজিউম অপশন আছে, অর্থাৎ আপনি যখন ডিশওয়াশার চালাচ্ছেন তোর মধ্যে যদি কারেন্ট চলে যায় বা বিদ্যুৎ চলে যায়, তো যেখানে প্রোগ্রাম ওয়াশিং প্রোগ্রাম অফ হয়ে গিয়েছিল, যখন কারেন্ট আসবে ঠিক ওই সময় থেকেই ওয়াশিং প্রোগ্রামটা শুরু হয়ে যাবে। তো এই যে দুধের পাতলাটা একদম ক্লিন হয়েছে, হালকা সামান্য একটু লেগে আছে দেখা যাচ্ছে, তো ওইটাও যে ভালো করে একটু স্ক্রাবার করে নিলে পরে এটার মধ্যে দিলেই পুরো ক্লিন ক্লিন হয়ে যাবে। তো এটা তরকারির পাতিলাও আমার কাছে ভালোই ক্লিন মনে হচ্ছে। তো যারা অসুস্থ, ছোট বাচ্চা এবং কাজের মানুষের সমস্যা, তাদের জন্য ইকো প্লাস ডিশওয়াশারটা মন্দ না। তো রিজনেবল প্রাইসের মধ্যে ভালোই। আর অন্যান্য ব্র্যান্ডের ডিশওয়াশার প্রাইস মোটামুটি অনেক হাই, 60,000 প্লাস, প্রায় 60,000-এর উপরে। স্যামসাংয়েরগুলো 60,000, 70,000 এরকম, এলজিরগুলো প্রায় 80, 1 লাখ এরকম। তো এটা সাধ্যের মধ্যে আর কি, ভালোই, খারাপ না। চামিচগুলো খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তো কাজ তো অনেক সহজ হয়ে গেল আলহামদুলিল্লাহ। যেহেতু আমি একটু অসুস্থ, আমার বেবি আছে, কাজের মানুষেরও সমস্যা, নিয়মিত আসে না, তো তাই ডিশওয়াশারটা অ্যাকচুয়ালি আমার কেনা হয়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কতগুলো হাঁড়ি পাতিল বাসন পেলা এই 14 প্লেটের সেটিংয়ে দেওয়া যায়। যাক, আমি হ্যাপি আলহামদুলিল্লাহ।